আসসালামু আলাইকুম। মুরগিটাকে উমে বসাবো, তাই দেখেন উমে বসালেও অনেক সময় মুরগির গায়ে চুলচুলি হয়, বাচ্চার গায়ে চুলচুলি হয় বা উকুন হয়, আপনারা যেটাই বলে থাকেন। সেজন্য আমি এদের গায়ে ঔষধ দিয়ে দিচ্ছি যাতে চুলচুলি আক্রমণ করতে না, চুলচুলি এদের গায়ে না হয়। সেজন্য আমি এদের ডানায়, পাখায়, ঘাড়ের কাছে এবং পেটের নিচের দিকে ঔষধ দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে নাম্বারিং করে নিয়েছি। অনেক সময় মুরগি উমে বসালে তার ভিতরে ডিম পাড়ে এবং সেই ডিমটা আর বাচ্চা হয় না, পাওয়া যায়, সেজন্য নাম্বারিং করে নিয়েছি। ডিমগুলোকে দিয়ে এবার মুরগি দিয়ে দিলাম। মুরগি ডিমে দিয়ে দরজা দিয়ে দিলে মুরগি একাই নিজে উমে বসে যাবে। ধন্যবাদ সবাইকে।